সকাল সকাল একটা হেলদি রেসিপি বানানোর জন্য ওটস নিলাম আর নিলাম অনেকগুলো সবজি, পেঁয়াজ রসুন টসুন মিলে সব, আর গোটা জিরে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে এটা মিক্সড করে নিলাম। অল্প অল্প জল দিয়ে আবার একটু মিক্সড করে নিলাম, আর একটু জল দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে একটু মেখে নিয়ে ফ্রাইং প্যানে তেল দিয়ে 2 চামচ দিয়ে এপিট ওপিট করে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। দারুণ টেস্টি একটা রেসিপি, টমেটো সসের সাথে খেলাম, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে এবং ভরপুর খাবার।